Oh my god! Wow! समझ रहे हो ना? So आज के मैं try करबो the various street vlogs. कोई बात नहीं. What the fuck? Hello my loved ones, welcome back to my channel, and for my new loved ones, welcome to my channel. তো আমি আবার চলে এসেছি আমার নিউ ভিডিও নিয়ে, and this is your Bong Beauty Saga. So আজকে আমি ট্রাই করব the various street foods, and এই ব্লগটা আই নো তোমাদের খুব ভালো লাগবে বিকজ অল পিপল আর ম্যাড ফর দিস ভিডিও, অ্যান্ড দিস ইজ দ্য মোস্ট রিকোয়েস্টিং ভিডিও। সো আর আমরা সবাই জানি আমরা যে সবাই ফুডের জন্য পাগল, অ্যান্ড স্ট্রিট ফুড কে না পছন্দ করে। সো এখন আমি যাব ওখানে গিয়ে, অ্যান্ড আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড যাবে। সো আমরা দুজন গিয়ে ওখানে আজকে খাবো, অ্যান্ড তোমাদের সব দেখাবো আজকে। সো লেটস গো। তো আমি এখন যাচ্ছি হলো রাস্তা দিয়ে। যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম না, রাস্তায় না দুটো কুকুর খুব মারামারি করছিল, তো আমার না খুব ভয় লাগছিল যে আমি ক্যামেরায়ও ফোকাস করতে পারছিলাম না, অ্যান্ড রাস্তার দিকে তাকিয়ে আমি চলছিলাম। আমি ভিডিও করি। সো ইনি হচ্ছেন আমার বেস্ট ফ্রেন্ড, আর এনার মতো ফালতু লোক আরেকটা হয় না। সো এখন আমরা চললাম হলো ট্রাই করতে স্ট্রিট ফুড, অ্যান্ড আই এম সো এক্সাইটেড, সো এক্সাইটেড। সো ফাইনালি আমরা একটা ফুড ভ্যান পাই, যেটা আমার দেখে খুব কালারফুল অ্যান্ড খুব ভালো লাগে দেখতে। সো আমি ওকে বলি চল এখানে যাই অ্যান্ড এখানের ফুডগুলো ট্রাই করি। ছেলেটা আমার জন্য সত্যি খুব খাচ্ছে, খুব। ওকে আমি ভেতরে পাঠিয়ে দিয়েছি ভিডিও করতে। সো এখন এরা বানাচ্ছে হলো আমাদের জন্য গার্লিক চিকেন, অ্যান্ড আমরা ওদেরকে তিনখানা ডিশ বানাতে বলেছিলাম। একটা হচ্ছে গার্লিক চিকেন, দেন হচ্ছে তন্দুর মোমো, অ্যান্ড দেন তন্দুর আফগানি চিকেন। সো দেখা যাক ওরা কেমন বানায়। সো আমাদের গার্লিক চিকেন হোকে রেডি। অ্যান্ড আমি এক্সাইটেড খুব বেশি ছিলাম বিকজ এখন খুব একটা বেরোনো হয় না, আর সেইভাবে স্ট্রিট ফুডও ট্রাই করা হয় না। তো আজকে করছিলাম, দ্যাটস ওয়াই আই এম সো এক্সাইটেড অ্যাবাউট দিস। ওরা এখন বের করলো হলো আমাদের তন্দুর মোমো। আমি অনেক রকমের মোমো ট্রাই করেছি, অনেক রকমেরই, বাট তন্দুর মোমোটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, অ্যান্ড লেটস সি। আমার সব কিছুর মধ্যে একটা জিনিস সব থেকে বেস্ট লেগেছে, যে দ্যাট দে আর ভেরি নিট অ্যান্ড ক্লিন। প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন এরা কাজ করছিল। সো এইটা দেখে আমার খুব ভালো লেগেছে, অ্যান্ড ফুড হিসাবে ওদের লাইক গার্নিশিং ফিনিশিং ইজ টু গুড, আমার খুব ভালো লেগেছে। দেন দে আর গিভিং দ্যাট দেয়ার চাট মশালা, and then they're spreading lime juice,
are garnishing this with a lemon. Can you see the garnishing, man? Oh my god, my favorite part is mayo. And this one is not ours. এটা অন্য কারো ছিল, তুলেছে। And they are giving now green chutney. And this is our Afghani chicken tandoor. Oh my god. দেখলেই তো আমার জিভে জল চলে আসছে আবার। And now they are serving this one with salad and their chaat masala and with their special made green chutney. কিরে খুলবি ইউটিউব চ্যানেল? খুলবি ইউটিউব চ্যানেল? খুলবি? মুখে বল। এখানে তাকা না। তুই তো এখানেই তাকিয়ে আছিস। খুলবি তো ইউটিউব চ্যানেল? কে জানে, ঠিক নেই, খুলতেও পারি। কেন? আমার সাবস্ক্রাইবার বেশি তুই নি। মুখের মাস্কটা ঠিক কর। বেঁকে গেছে। কি খাবি বল? লম্বা কেন? হাস একটু, মাস্কটা খোল, মাস্কটা খোল। নেই। Now আমাদের সবকটা ফুড হোকে রেডি and now we will try this one out. 불까지 꺼려. 알았어? 둘. 안 먹어요. 안 먹었어. 되게 부르자? 응. 이키. 불려서 해봐. 여기 아파. 괜찮아. 같이. এটাই সবচেয়ে ভালো লাগছে। चला जा भोसड़ी के। এটা আমি দেবো থাম্বনেলে এই ছবিটা। এখন আমরা যাচ্ছি ট্রাই করতে হলো গোলা। সো আমরা গোলার দোকানে চলে এসেছি and they're making গোলা for us. Oh my god, এই গরমকালে গোলা খাওয়ার মজাই আলাদা। আমি কি করে বোঝাবো, আমার মা তো আমাকে খেতেই দেয় না, বাট আমি কালকে খেয়েছি, মজা পেয়েছি খুব।
একা একা খাচ্ছে দে আমাকে। আমার মা যদি জানতে পারে না আমি কোলা খাচ্ছি। তো এখন আমরা চলে যাচ্ছি হলো বাড়ি, অ্যান্ড বাড়ি গিয়ে তারপর আবার দেখা হবে। টাটা। রাস্তা দিয়ে যাচ্ছি, তাও স্ট্রিট ফুড দেখতে দেখতেই যাচ্ছি। So guys, if you like me and like my videos, so please like, share and comment. তোমাদের যদি আমাকে ভালো লেগে থাকে তো তোমরা আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুকেও ফলো করতে পারো, অ্যান্ড প্লিজ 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 হিট দ্য বেল আইকন, অ্যান্ড এরকমভাবে আমি তোমাদেরকে এন্টারটেন করে যাব, অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সো ইয়া, টাটা।